হ্যালো গাইস, নতুন একটি অ্যানিমেলস ভিডিওতে অনেক অনেক শুভেচ্ছা। ওয়াও গাইস, অসাম কালার কম্বিনেশন একটা টয় দেখো, খুবই সুন্দর। দেখো হোয়াইট ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার সংমিশ্রিত। ওয়াও গাইস, খুবই সুন্দর একটা পেঙ্গুইন পেঙ্গুইন বার্ড। অসাম কালার গাইস, পেঙ্গুইন বার্ড। ওয়াও, স্ট্রং প্লাস্টিক বডি, খুবই সুন্দর। এই বার্ডটি অনেক বড় পেঙ্গুইন বার্ড। ওয়াও, এটা কিন্তু উঠতে পারে না। খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটা বড় মাপের একটা পেঙ্গুইন বার্ড। ওয়াও, তো নেক্সট কি রয়েছে দেখবো, রাইনো। দিস ইজ রাইনো। ওয়াও, খুবই সুন্দর কালার কম্বিনেশনের রাইনো। ওয়াও, দেখো হার্ড প্লাস্টিক বডি, খুবই সুন্দর। রাইনো রাইনো অ্যানিমেল। ওয়াও, স্ট্রং প্লাস্টিক বডি গাইস। এর 4টি পা রয়েছে, একটি শিং রয়েছে দেখো মাথার উপরে, খুবই সুন্দর শক্ত। নেক্সট কি রয়েছে, ওয়াও লায়ন, জঙ্গল কিং লায়ন। ওয়াও গাইস, এর 4টি পা, খুবই কালার কম্বিনেশন, সুন্দর কালার কম্বিনেশনের। দেখো খুবই হিংস্র এই প্রাণীটি, লায়ন। ওয়াও, খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী জঙ্গল অ্যানিমেল। ওয়াও, পাওয়ারফুলি অ্যানিমেল লায়ন। ওয়াও, স্পোর্টস কার গাইস, স্পোর্টস কার ভেহিকেল, খুবই সুন্দর একটা জিপ কার। এটা মূলত রেসে ব্যবহার করা হয়। স্পোর্টস কার, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালার কম্বিনেশন স্পোর্টস কার, খুবই সুন্দর। ওয়াও, হার্ড প্লাস্টিক বডি স্পোর্টস কার, 4 হুইলস ব্ল্যাক কালার, 4টি চাকা কালো কালারের, খুবই সুন্দর। এটা ড্রাইভিংয়ের জন্য স্পোর্টস কার। তো নেক্সট কি রয়েছে দেখবো, তো চলো। ওয়াও, গোল্ডফিশ। দিস ইজ গোল্ডফিশ, নাইস কালার কম্বিনেশন গোল্ডফিশ। ওয়াও, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালার কম্বিনেশন গোল্ডফিশ, খুবই শক্ত। দেখো গাইস, প্লাস্টিক বডি গোল্ডফিশ, খুবই সুন্দর গোল্ডফিশ। নেক্সট কি রয়েছে, ওয়াও লোফার্ড। দিস ইজ লোফার্ড, অ্যামাজিং কালার কম্বিনেশন লোফার্ড। ওয়াও, 4 legs, hard plastic body, black and yellow color. Wow, black color and yellow color, খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটা লোপার্ড। তো নেক্সট কি রয়েছে দেখবো, চলো। ওয়াও, এলিফ্যান্ট। দিস ইজ এলিফ্যান্ট, নাইস কালার কম্বিনেশন এলিফ্যান্ট, হোয়াইট টিথ। ওয়াও, ব্ল্যাক বডি, খুবই সুন্দর। ওয়াও, এলিফ্যান্ট। দিস ইজ এলিফ্যান্ট, অসাম কালার কম্বিনেশন এলিফ্যান্ট, খুবই বড় একটি প্রাণী, হাতি। ওয়াও।